দেখতেই পাচ্ছ এখানে গামলাই করে বড় পুকুরের মধ্যে দেখো কতগুলো টয়স ভাসছে। তো আজ আমরা এগুলোকে কালেক্ট করব এন্ড ওয়াশ করব এন্ড কি টয়স সেগুলো তোমাদের সঙ্গে পরিচয় করাবো। তো চলো তাহলে দেখে নাও। ওয়াশ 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 এন্ড ওয়াশ। তো বন্ধুরা দেখে নাও এটা কি টয়স। তো এটা একটা অ্যানিমাল ট্রাক হোয়াইট এন্ড ব্লুর কম্বিনেশনে। দেখো এর মধ্যে একটা হাতি এলিফ্যান্ট আছে। তো ওয়াশ করা হয়ে গেছে, এটাকে এবারে রেখে দেবো। ওয়াও, নিয়ে নিল অন্য একটা টয়েস। তো এখন ওয়াশ চলছে। ওয়াশ বলো, ওয়াশ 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 ওয়াশ। তো এটা একটা দেখতেই পাচ্ছ মিলিটারি জিপ গাড়ি, খুব সুন্দর একটা মিলিটারি জিপ গাড়ি। তো দেখো আলাদা একটা টয়েস নিয়ে নিয়েছে। তো এটাকে এবার ওয়াশ চলছে ওয়াটারের মধ্যে। দেখো ডাম্প ট্রাকে কতটা ওয়াটার তোলা হয়েছে, ওয়াটার ক্যারি করতে পারে। দেখো পানির মধ্যে আবার গাড়ি চালাচ্ছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এটা একটা ড্রাম ট্রাক, ইয়েলো অ্যান্ড পিঙ্কের মধ্যে, খুব সুন্দর ড্রাম ট্রাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাইক। তো এটা হচ্ছে স্পাইডারম্যান স্পিড বাইক। ওয়াশ ওয়াও, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা আমাদের জলের রাজা ক্রোকোডাইল। ওয়াও বন্ধুরা, তো এটাকে ওয়াশ করব এবারে। ওয়াশ ওয়াশ ওয়াশ। ওয়াও, ক্রোকোডাইল বলছে এখানে সে মানুষ খেয়ে নেবে। ওয়াও ওয়াও, খুব নাইস একটা টয়েস। তো ওয়াশ করে নিলাম, এটাকে রেখে দেব। তো এটা দেখো বন্ধুরা একটা রেসিং কার। ওয়াশ, খুব সুন্দরভাবে ওয়াশ হয়ে গেল রেসিং কারটা 4 হুইলসের। এটা একটা সিএনজি অটোরিকশা মিনি সাইজের। তো এটাকে ওয়াশ করে নেব। ওয়াশ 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 ওয়াশ। ওয়াশ হয়ে গেল সিএনজি অটোরিকশাটা, এটাকেও রেখে দেব। এবারে নিয়ে নেব আমরা হেলিকপ্টার। তো হেলিকপ্টারটাকে ওয়াশ করে নিই। তো হেলিকপ্টারটাকে রেখে দিলাম। তো এটা দেখো বন্ধুরা এটা একটা কার। তো এটাকে ওয়াশ করে নেব। ওয়াও, ওয়াশ করা হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের কালেক্টিং বক্স বা গামলা, যেটাই বলো না কেন। চুপ কর চুপ কর। তো এর মধ্যে এগুলো কালেক্ট করে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।